এগুলি কি মাছেরই তরকারি? হ্যাঁ, মুরগি মুরগি 60 না কত করে কিন্তু বিক্রি। আর গরুর গোশত এগুলি? এগুলা ধরেন 100 টাকা প্লেট, 100 টাকা করে বিক্রি করে। ভাই খাবার কিরকম ভাই? উজ্জ্বল ভাই খাবার কিরকম? চমৎকার হয়েছে। এগুলি কি মাছেরই তরকারি? হ্যাঁ, ও এগুলি কিভাবে বিক্রি করেন? এটা 50-60 এরকম আর কি। আর এগুলি আপনারা মুরগি 60 না কত করে কিন্তু বিক্রি। আর এগুলি মাছের ডিম। এগুলি কিভাবে বিক্রি করেন? কার্পু মাছ এটা 50 লাগে। 50। আর ওই যে সবজি ওইটা বাজি উস্তা বাজি, করলা এটা মানে 20 টাকা। 20 টাকা। আর গরুর গোশত এগুলি? এগুলা ধরেন 100 টাকা প্লেট, 100 টাকা করে বিক্রি করে। 100 টাকা। আচ্ছা ঠিক আছে। আর আলুর ভর্তা পিস এটা কত করে? মনে করেন 10 টাকা দিতে পারি। আচ্ছা, এটা কিছু আছে নি ভাই? এটা তো বাতল আছে। আচ্ছা ঠিক আছে, তো যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।